হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি নিয়ে এসেছি আরও একটি নতুন রেসিপি, বিফ বিরিয়ানি, গরুর মাংস দিয়ে বিরিয়ানি। এটা অবশ্যই একটি সুস্বাদু ও হেলদি খাবার। এটি আপনারা অতিথি আপ্যায়নও করতে পারেন। আজ আমার বার্ষিক অ্যানিভার্সারি, তাই আমি আমার অ্যানিভার্সারিতে এটি আয়োজন করেছি। আপনারা চাইলে আপনাদের যে কোনো অনুষ্ঠানে অতিথি আপ্যায়নে করতে পারেন। বিফ বিরিয়ানিটা অবশ্যই অতিথি আপ্যায়নে স্পেশাল আইটেম। আর আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই পুরোপুরি দেখবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে নিন, যাতে আমার নেক্সট রেসিপি সবার আগে আপনাদের নোটিফিকেশন বারে পেয়ে যান। সো ভিউয়ার্স, আমি আর কথা বাড়াবো না, আমি এখন আপনাদের আমার রেসিপিটি শেয়ার করতে যাচ্ছি। সো ভিউয়ার্স, এখন আমি আমার রান্না শুরু করব বিফ বিরিয়ানি। ভিউয়ার্স, আজকে আমি শেয়ার করতে যাচ্ছি আপনাদের মাঝে বিফ বিরিয়ানি। আমি এখানে বিরিয়ানিটা তৈরি করার জন্য নিয়ে নিয়েছি 1.5 কেজি পরিমাণ গরুর মাংস, মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে নিয়েছি 1 কেজি চাল, ফ্লাওয়ার চাল, অন্যান্য উপকরণও দিই। এখানে নিয়েছি আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, পেঁয়াজ বাটা, বাদামের পেস্ট, টক দই, 2-3টা আস্ত পেঁয়াজ কুচি, 1 কেজি ফ্লাওয়ার চালে আমি এখানে ইউজ করব 1 প্যাকেট রেডিমিক্স বিরিয়ানির মশলা, সাথে নিয়ে নিয়েছি কেওড়া জল। এটা আমি পরিমাণ মতো নিব। এখানে নিয়েছি ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর টেস্টিং সল্ট। এটি আমি এগুলো আমি এডিশনাল ক্ষেত্রে ইউজ করেছি, আপনারা চাইলে নাও দিতে পারবেন। আর টেস্টিং সল্ট অবশ্যই ইউজ করবেন বিরিয়ানিটা সুস্বাদু করার জন্য। চাইলে স্কিপও করতে পারবেন। আমি এখানে নিয়ে নিয়েছি সয়াবিন তেল, এটা আমি পরিমাণ মতো ইউজ করব। আমি এখন মাংসটাকে ম্যারিনেট করব। বিরিয়ানির ক্ষেত্রে অবশ্যই মাংসটাকে আগে ম্যারিনেট করে নিতে হবে। ম্যারিনেট করে কমপক্ষে 2 থেকে 3 ঘন্টা রেখে দিতে হবে, তাহলে বিরিয়ানিটা খেতে অবশ্যই অনেক সুস্বাদু হবে এবং মজা হবে। অবশ্যই আপনারা ম্যারিনেট করবেন, ম্যারিনেট করে রেখে দিবেন।
সো ভিউয়ার্স, আমি এখন ম্যারিনেট করব এগুলোকে। আমি এখানে একটি পাত্র নিয়ে নিয়েছি। এখন আমি মাংসটাকে ম্যারিনেট করব পাত্রে। আমি মাংসটা দিয়ে দিচ্ছি। আমি এখন এক এক করে মশলাগুলো সব দিয়ে দিব। ভিউয়ার্স, একে একে আমি সবগুলো মশলা দিয়ে দিয়েছি। আমি এখন এগুলোকে ম্যারিনেট করে নেব ভালো করে। বিরিয়ানির মজাটা ম্যারিনেটের উপরেই ডিপেন্ড করবে। অবশ্যই ভালো করে ম্যারিনেট করে নেবেন। আর ম্যারিনেট করার পরে অবশ্যই 2 থেকে 3 ঘন্টা রেখে দিতে হবে মাংসটাকে, তাহলে মাংসটা সাথে মশলাগুলো একদম ভালো করে মিলে যাবে। হয়ে গেল আমার ম্যারিনেট করা। আমি এখন এটিকে রেখে দিব। ম্যারিনেট করার পরে ফিরে এলাম 2 থেকে 3 ঘন্টা পরে। এখন আপনাদের দেখাচ্ছি। ম্যারিনেট করা মাংসটা এখন চুলায় বসিয়ে দিলাম। ভিউয়ার্স, আমি মাংসটায় কোনো পানি ইউজ করি নাই। মাংস থেকে অনেক পানি বের হয়ে আসছে। আমি এটিকে ভালো করে কষিয়ে নিব। মাংসটা ভালো করে ঢাকনা দিয়ে দিয়ে কষিয়ে নিতে হবে। মাংসটা আমরা একবারে পারফেক্টলি সেদ্ধ করে তারপরে উঠিয়ে নেব। অবশ্যই তার আগ পর্যন্ত আমরা মাংসটাকে ভালো করে কষিয়ে নেব। আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে রাখতেছি। ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। মাংসটা কষানো হয়ে গেছে। কি সুন্দর একটি ফ্লেভার আসতেছে, অসাধারণ। এখন এর ভিতরে পানি অ্যাড করব। অবশ্যই গরম পানি অ্যাড করবেন মাংসটায়। গরম পানি অ্যাড করলে ভালো হবে। তেলটা উপরে চলে আসছে, মাংসটাও মোটামুটি সিদ্ধ হয়ে আসছে। দিয়ে দিচ্ছি পানি। পানি দেওয়ার পরে মাংসটাকে ভালো করে মিলিয়ে দিচ্ছি। এখন আমি
ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ফিরে এলাম 15 মিনিট পরে। ঢাকনাটি তুলে নিচ্ছি আমি। ভিউয়ার্স, চালটাকে পরিষ্কার করে একটি ঝাঁপিতে পানি ঝরিয়ে রেখেছি। মাংসটা রান্না করা হয়ে গেছে, তেলটা উপরে চলে আসছে। আমি এখন মাংসটাকে আরো একটু কষিয়ে এর ভিতরে চাল অ্যাড করব। ভিউয়ার্স, মাংসটা সিদ্ধ হয়ে গেছে, কষানো হয়েছে পারফেক্ট। আমি এখন এর ভিতরে চাল অ্যাড করব। চালটাকে অবশ্যই ধুয়ে ঝরঝরে করে রাখতে হবে আগে থেকেই, তাহলে বিরিয়ানিটা ঝরঝরে হবে। চালটা দিয়ে দিচ্ছি আমি। চালটাকে মাংসের সাথে ভালো করে মিলিয়ে নিতে হবে। আস্তে আস্তে করে অবশ্যই ভালো করে মিলিয়ে নেব আমরা। ভিউয়ার্স, চালটাকে ভালো করে মিলিয়ে নিলাম মাংসের সাথে। মাংসটার সাথে চালটা ভালো করে মিলানোর পরে হালকা পরিমাণে ভালো করে কষিয়ে নিয়ে এর ভিতরে অ্যাড করব পানি। ভিউয়ার্স, বিরিয়ানির আসল রহস্য কিন্তু এখানেই। আপনারা পরিমাণ মতো পানি দিতে হবে, ঝরঝরে হবে। অবশ্যই পানিটা পরিমাণ মতো দিতে হবে। আমরা এখানে 1 কেজি চাল নিয়েছি, 1.5 কেজি পরিমাণ মাংস। আমরা মাংস চাল পরিমাণের ডাবল পানি দেব। ডাবল পানি দিলে অবশ্যই একটু বেশি সিদ্ধ হবে চালটা। আমি একটু কমিয়ে দেব পানি, আমি বিরিয়ানিটা ঝুরঝুরে করব এই জন্য। ভিউয়ার্স, আমি পানি দিয়ে দিচ্ছি। আমি একটি মেজারমেন্ট গ্লাস নিয়েছি, এখানে আধা কেজির মতো পানি ধরে। আমি 1.5 লিটারের মতো পানি ইউজ করেছি, যেহেতু মাংসটা আমি আগে ভালো করে রান্না করে নিয়েছি। শুধু চালটা সিদ্ধ হবে এজন্য পানিটা কমিয়ে দিয়েছি, যাতে ঝুরঝুরা হয়। আমি একটু ভালো করে মিলিয়ে নিচ্ছি চালের সাথে, পানিটা মাংসের সাথে ভালো করে মিলিয়ে নিচ্ছি। ভিউয়ার্স, আমি এখন কিছু আস্ত কাঁচামরিচ ইউজ করব ফ্লেভার আসার জন্য। কাঁচামরিচটাকে আগামাথা কেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি আমি। কাঁচা ঝালটা আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আমি ফ্লেভার আসার জন্য দিচ্ছি। আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো।
ভিউয়ার্স, চলে এসেছি 7-8 মিনিট পরে। পানিটা শুকিয়ে আসছে। চারো সাইড থেকে আমি একটু মাঝে নিয়ে দিচ্ছি। চালটাও 50% মতো সিদ্ধ হয়ে আসছে। ভিউয়ার্স, পানিটা শুকিয়ে আসার পরে অবশ্যই নিচে তাওয়া ইউজ করবেন, নাহলে নিচে লেগে যেতে পারে। আর জালটাও অবশ্যই কমিয়ে নিতে হবে। আমি নিচে তাওয়া ইউজ করেছি। আমি এখন এটিকে ঢেকে রাখবো। ভিউয়ার্স, আমার বিরিয়ানিটা হয়ে এসেছে শেষ দিকে। বিরিয়ানিটা আমরা যতটা দম দিব ততটাই স্বাদ হবে। দমের উপরে স্বাদটাও ডিপেন্ড করে। ভিউয়ার্স, আমি এখন কেওড়া জল ইউজ করছি। পরিমাণে কম দিবেন, এটা জাস্ট ফ্লেভারের জন্য দেওয়া হচ্ছে। অতিরিক্ত দিলে খেতে পারবেন না। তো পরিমাণে কমে দিতে হবে। সো ভিউয়ার্স, আমি পরিমাণ মতোই দিয়েছি। সো ভিউয়ার্স, আমি এখন বিরিয়ানিটি পুরো দমে রেখেছিলাম। হয়ে গেল আমার ঝরঝরে বিফ বিরিয়ানি। কত সুন্দর ঝরঝরে হয়েছে। ভিউয়ার্স, আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে চেপে দেবেন, যাতে নিত্য নতুন রেসিপি সবার আগে পেয়ে যান। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।